আসসালামু আলাইকুম এভরিওয়ান, নেক্সাস বিডি থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের কাছে একটি মেকানিক্যাল কিবোর্ড আছে। সো দিস ইজ রেড ড্রাগন K552 কুমারা ব্যাকলিট মেকানিক্যাল কিবোর্ড। সো ফার্স্ট ইমপ্রেশনে বলা যায় এটা একটা হেভি ডিউরেবল কিবোর্ড উইথ স্মল সাইজ। কিবোর্ডটিতে স্পেসের অনেক কম্প্যাক্ট ইউজ করা হয়েছে। এখানে কোনো নামপ্যাড নেই। সো এটা একটা 10 কিলেস অর টুর্নামেন্ট এডিশন কিবোর্ড বলতে পারেন, কারণ এটা মেইনলি গেমার্সদের জন্য, অ্যাকাউন্টেন্টদের জন্য না। এখানে একটি রেড ড্রাগনের লোগো দেখতে পাচ্ছেন। কিবোর্ডটি বিল্ড করা হয়েছে অ্যালুমিনিয়াম অ্যান্ড ABS প্লাস্টিক ম্যাটেরিয়াল দিয়ে, যেখানে এই বাজেটে অন্য কিবোর্ডগুলো সিম্পলি প্লাস্টিক দিয়ে তৈরি করে ফেলে। কিবোর্ডের মাঝের এই সারফেসটি দেখতে পাচ্ছেন, এটি পুরোটাই মেটালের তৈরি। সো বলতেই হবে কিবোর্ডটি একটি সুপার ডিউরেবল কিবোর্ড। কিবোর্ডের সাথে একটি ম্যানুয়াল ও রেড ড্রাগনের একটি লোগো দেওয়া হয়েছে, পাশাপাশি একটি কি ক্যাপ সুইচ দেওয়া হয়েছে। এটির মাধ্যমে আপনারা যে কোনো বাটন উঠিয়ে কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। কিবোর্ডটির পিছনের সাইডে দেয়া আছে দুইটি অ্যান্টি স্লিপ রাবার প্যাডস, পাশাপাশি উপরেও স্ট্যান্ড অপশনের জন্য রয়েছে দুইটি স্ট্যান্ড। এটি আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো ব্যবহার করতে পারবেন। এটিও উপরে রাবার দিয়ে তৈরি। কিবোর্ডটির কেবলটি মোটা একটি নন ব্রেডেড কানেক্ট করা আছে। এটি গোল্ড প্লেটেড USB কানেক্টর যেটা কভার করা আছে। এই কেবলটি 1.8 মিটার লং। কিবোর্ডটির সাইজে ছোট হওয়ায় আপনারা ইজিলি ব্যাকপ্যাকে ক্যারি করতে পারবেন, এবং কিবোর্ডটির পাশে মাউসের স্পেস অনেক কম, সো বিধায় আপনারা অনেক কমফোর্টেবলও ফিল করবেন ইউজ করতে। কিবোর্ডটিতে মোট 87টি সুইচ রয়েছে। রেড ড্রাগন সুইচগুলোকে চেরি MX ব্লু সুইচের মতোই তৈরি করেছে। চেরি MX ব্লু সুইচেস মেইনলি হচ্ছে অনেক ক্লিকি এবং লাউড। আপনারা দেখতে পারবেন এটির লাউডনেস কীরকম। পাশাপাশি এটাতে ডাবল শট ইনজেকশন মোল্ডেড কি ক্যাপস আছে। এটা হচ্ছে মেইনলি এই যে কালো ক্যাপটি দেখতে পাচ্ছেন, এটির নিচে প্লাস্টিক আরেকটা ক্যাপ রয়েছে, এবং তার উপরে কালো শক্ত একটি প্লাস্টিক দিয়ে এটি ক্যাপ দিয়ে ঢাকা রয়েছে। এটির বেনিফিট হচ্ছে এই কিবোর্ডটি ইউজ করলে কোনো স্ক্র্যাচ আপনাদের পড়বে না, এবং এটি যথেষ্ট ডিউরেবল বিধায় নষ্ট হওয়ার চান্সেসও খুব কম কিপ্যাডগুলো। আর ফুললি কি কনফ্লিক্ট ফ্রি, মানে আপনাদের একটি সুইচের সাথে অন্যটি প্রেসের কোনো সমস্যা থাকবে না, যেটা গেমিংয়ের জন্য খুবই দরকারি। আপনাদের প্রত্যেকটি বাটন প্রেস করার জন্য 50 গ্রামের মতো প্রেস করা লাগবে, যেটি চেরি MX ব্লু সুইচের মতোই অনেকটা। আপনারা এই বাটনগুলো প্রেস করতে অনেক গ্রিপি ফিল পাবেন। উপরে একটা রাফ সারফেসের মতো গ্রিপ অনেক ভালো পাওয়া যায়। একদম স্মুথ হলে আপনাদের গেমিংয়ে অনেক প্রবলেম হতো। যারা প্রথম মেকানিক্যাল কিবোর্ড ইউজ করবেন তারা জাস্ট অ্যামেজড হয়ে যাবেন এটির RGB লাইটিং দেখে। এখানে টনস অফ কালার্স দিয়ে ভরা কিবোর্ডটি। প্রত্যেকটি কিতে ইন্ডিভিজুয়াল লাইটিং আছে। এখানে আপনারা লাইটের যে কোনো শিফটিং দেখতে পারবেন, এবং বিভিন্ন রকমের বিভিন্ন প্রেসে বিভিন্ন কালার দেখতে পারবেন, তা আপনারা স্ক্রিনের মাধ্যমেই দেখতে পাচ্ছেন। এই কিবোর্ডটির আরেকটি দারুণ ফিচার হচ্ছে অ্যান্টি ঘোস্টিং কিজ। যারা জানেন না অ্যান্টি ঘোস্টিং কিজ কী, তাদের জন্য বলছি। এই ফিচার্সটি মেইনলি কাজ করবে একসাথে কতগুলো কি প্রেস করলে এটি অ্যাক্টিভেট হবে। এটিতে 100% অ্যান্টি ঘোস্টিং কি এনেবলড আছে, অর্থাৎ একসাথে আপনারা যতগুলো সুইচই প্রেস করেন না কেন এটি অ্যাক্টিভেট হবে, যেটা গেমার্সদের ফার্স্ট চয়েস বলা যায়। সব মিলিয়ে বলা যায় অ্যাফোর্ডেবল প্রাইসে রেড ড্রাগন চরম একটি কিবোর্ড অফার করছে। কিছু ড্রব্যাক আপনাদেরকে মেনশন করছি। এই কিবোর্ডটিতে আপনাদের RGB কন্ট্রোল করার জন্য কোনো সফটওয়্যার থাকবে না। আপনাদেরকে ম্যানুয়ালি কিবোর্ড দিয়েই RGB কন্ট্রোল করা লাগবে। রেড ড্রাগনের অন্য যে কিবোর্ডগুলো আছে সেগুলো সফটওয়্যার দিয়ে কন্ট্রোল করা যায়। এটা অনেকের কাছে প্লাস পয়েন্টও মনে হতে পারে।
সেকেন্ড কনস হিসেবে এখানে কোনো মিডিয়া কন্ট্রোলের আলাদা ডেডিকেটেড বাটন নেই, আপনাদেরকে ফাংশন কি দিয়ে মিডিয়া কন্ট্রোল করা লাগবে। সো আপনারা যখন গেম খেলবেন তখন আপনাদেরকে মিনিমাইজ করে ফাংশন কি দিয়ে কন্ট্রোল করা লাগবে, এটি একটি প্রবলেমই বলা যায়। থার্ড কনস হিসেবে বলা যায় এই কিবোর্ডটিতে কোনো ডেডিকেটেড স্পিকার নেই, যদিও এই বাজেট অনুযায়ী এটি ঠিকই আছে। সো এই ছিল আজকের মতো কিবোর্ডটির রিভিউ। আপনারা যদি এই কিবোর্ডটি পারচেস করতে চান তাহলে সরাসরি আমাদের শপে আসতে পারেন, আমাদের শপের অ্যাড্রেস দেওয়া থাকবে। পাশাপাশি আপনারা অনলাইনেও পারচেস করতে পারবেন, অনলাইনের শপের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ।